বিপদ করে গেছে বাজার দিয়ে এত বাইরে জানা খাইছে আমি খাই তারপরে তোমার কাছে গেছে আমি খাইছি আলু করে যারা কাম চলে করতে গেলে ওই যে ধর আমরা ওই কৃষ্ণগর দোকান কর্মচারী দোকান দিচ্ছে এত তো মনে করেন আমরা না তারা দেয় না ভাই কয়টা দিলাম আমি এদিকে তারা কি স্যার আমরা কি দেখাবো তারা কি খাইছে রে কি খাইবো alif মেয়ের অবস্থা ভালো না হ্যালো করা ভোট করা